আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু ভেরিয়াস ব্রাইটি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার হাজব্যান্ড একটা বারবিকিউ করতেছে মাছ দিয়ে, এবং যে স্টাইলে সে মেথডটা ইউজ করতেছে বারবিকিউ করার জন্য, এটা হলো টোটালি ব্যতিক্রম। আমি কখনো এরকম স্টাইলে, আমি সবসময় বারবিকিউ করে থাকি বিভিন্নভাবে, কিন্তু এরকম মেথডে আমি কখনো বারবিকিউ করিনি। টোটালি একটা ডিফারেন্ট এবং অনেক অনেক অসাধারণ হয়েছে। আপনাদের কাছেও ভালো লাগবে দেখে, ব্যতিক্রম নতুন এ পদ্ধতিতে বারবিকিউর একটা যে আইডিয়াটা। টুডে টু সি দ্য ইউনিক ওয়ে মাই হাজব্যান্ড ইজ preparing the barbecue. Usually we made barbecue every time, but this is totally new. You guys going to see how he is making the barbecue. This is totally different process. You can see he is using all different kinds of leafy greens, and he is going to wrap it. Make sure sticks with me and watch how he is doing. আপনারা দেখতে পারতেছেন আমার হাজব্যান্ড এখানে বারবিকিউ করার জন্য মাছ নিয়েছে, তেলাপিয়া মাছ, আর সাথে নিয়েছে আরেকটা রূপচাঁদা মাছ। এই মাছটাকে সব ধরনের মশলা দিয়ে ম্যারিনেট করে রেখেছিল অনেক আগে। এর মধ্যে সে নিয়েছে গাছের বিভিন্ন ধরনের শাকের পাতাগুলি, যেমন মিষ্টি কুমড়া, লাউয়ের পাতা, তারপরে হলো আবার বিনসও নিয়েছে, আরও নিয়েছে এগুলো হলো ক্যাল লিফ। সব ধরনের পাতা দিয়ে সে এটাকে ম্যারিনেট করবে। তারপরে উপরে আবার লবণ, পেঁয়াজ, অনেক কিছু সে অ্যাড করবে। আপনারা আমার সাথে থাকেন এবং দেখতে পারবেন সে কি কি দিতেছে। সাথে আরও নিয়েছে মরিচ, আস্ত মরিচ। ইউজুয়ালি আমি বিভিন্ন ধরনের বারবিকিউ খেয়েছি, আমি সবসময় করে থাকি, কিন্তু আজকে আমার হাজব্যান্ড যে প্রসেসে বারবিকিউ করতেছে, এই প্রসেসটা আমি কখনো আগে খাইনি এবং দেখিনি। টোটালি একটা নিউ একটা প্রসেসে সে বারবিকিউটা তৈরি করতেছে। হয়তোবা আপনারা হয়তোবা দেখেছেন, খেয়েছেন, আমার জন্য এই প্রসেসটা আজকে নিউ। সো টুডে হি ইজ ইউজিং তেলাপিয়া ফিশ অ্যান্ড পাম্পানো. At first he marinate those fish with all different kinds of spices and herb. After, now he is going to wrapping it with green leafy, and also he add some whole chilies, onion slices, lemon juice, and also salt, and he is going to wrapping with this. আপনারা দেখতে পারতেছেন সে কিভাবে এই প্রসেসিংটা করতেছে। বিভিন্ন ধরনের পাতা দিয়ে সে মাছগুলিকে ভালোভাবে মুড়িয়ে নিবে। সো এ পদ্ধতিটা আমার কাছে সম্পূর্ণ একটা ইউনিক লেগেছে, এবং অনেক সবচেয়ে মজার ব্যাপার হলো অনেক ইন্টারেস্টিং লাগতেছে। ইউজুয়ালি আমি যে স্টাইলে সবসময় রান্না করে থাকি, কিংবা অনেক সময় অন্যরা যেভাবে রান্না করে থাকে আমি বিভিন্ন সময় দেখে থাকি, কিন্তু অলওয়েজ সবসময় আমার হাজব্যান্ড যখন এনিথিং রান্না করে, এই প্রসেসটা সবসময় নতুন একটা ইউনিক প্রসেসে সে রান্না করে, আবার খেতে অনেক বেশি মজা লাগে। সো আপনারা দেখতে পারতেছেন প্রসেসিংটা। সে প্রথমে বিভিন্ন ধরনের পাতা দিয়ে মুড়িয়ে নিয়েছে, তারপরে এখন তো সে এটাকে বারবিকিউ করবে। তো সেই হিসেবে সে ফয়েল পেপার দিয়ে ভালোভাবে অনেক শক্ত করে টাইট করে দিয়েছে, যেন ফয়েল পেপারের মধ্যে ভালোভাবে মাছটা বারবিকিউ হয়, এবং গরম যে স্টিমটা, হিটটা যেন লাগে, এবং জুসগুলিও বের হবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে সে সেম প্রসেসে করবে রূপচাঁদা মাছটা। এটার মধ্যে সে বিভিন্ন ধরনের যে লিফি গ্রিন কাট নিয়েছে, তারপর আবার উপরে লেবু রস, তারপরে পেঁয়াজ, মরিচ সবগুলি দিয়ে সেম প্রসেসে এই মাছটাকেও নিয়েছে। আফটার দ্যাট হি ফোল্ডেড উইথ ফয়েল, অ্যান্ড হি ইজ গোয়িং টু পুট ইন দ্য বারবিকিউ in a hot barbecue. So now you guys can see this is not so hard, easy, but it's unique method. এবার সে বারবিকিউ মেশিনের মধ্যে মাছ দুইটাকে দিয়ে দিবে আনটিল ভালোভাবে হওয়ার আগ পর্যন্ত। মেক শিওর আপনারা আমার সাথে থাকেন এবং দেখতে পারবেন বারবিকিউর যে স্টাইলটা, এবং পরে এটা কি হয়ে আসবে। ইটস রিয়েলি ইন্টারেস্টিং। আমার কাছে তো অনেক অনেক ইন্টারেস্টিং লাগতেছে। আমি অপেক্ষা করতেছি এটা কি হবে পরে, এবং কেমন হবে টেস্টটা।
আমি ইউজুয়ালি করে থাকি, কিন্তু আমার এটা হলো টোটালি ডিফারেন্ট লাগতেছে। তো সেই হিসাবে আমি অনেকক্ষণ যাবত ওয়েট করতেছি যে এটা তো আমাকে আগে টেস্ট করতে হবে যে কি হচ্ছে জিনিসটা। অবশ্য সে আরও অনেক কিছু রান্না করছিল, আমার বাচ্চারা এনজয় করতেছে। এখন আমি ওয়েট করতেছি এই মাছটা খাওয়ার জন্য। তো মাছটা খুলতেছে, আপনারা দেখতে পারতেছেন। অবশ্যই এটা কিন্তু অনেক গরম স্টিম, অনেক গরম স্টিম। আর গন্ধটা অনেক অনেক ভালো আসছে। বিভিন্ন ধরনের লিফি গ্রিন যে দিয়েছে পাতার, তারপরে সব ধরনের মশলা, লেবুর রস, পেঁয়াজ, সব কিছুর কিন্তু অনেক অসাধারণ একটা ফ্লেভার বের হয়েছে এবং জুসি জুসিও হয়েছে, দেখতে পারতেছেন। সো এভরিথিং টুগেদার দ্য স্মেল ইজ সো গুড অ্যান্ড ডিলিশিয়াস অ্যান্ড আই লাভ দিস ফ্লেভার। You guys can see this looks so juicy and it's not too hard. If you are looking for moist and juicy barbecue, you can try this. ইউজুয়ালি আমরা যখন বারবেকিউ করে থাকি অনেক সময় কিন্তু অনেক হার্ড হয়ে যায়। এত হার্ড হলে কিন্তু খেতে ভালো লাগে না। আর যদি একটু সফট আর একটু জুসি থাকে, ময়েশ্চ থাকে, তখন খেতে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা দেখতে পারতেছেন অনেক অনেক জুসি হয়েছে। আমি তো অপেক্ষা করতে পারতেছি না এই মাছটাকে ট্রাই করতে। আর এটা কিন্তু অনেক অনেক হেলদি হয়েছে। আর গন্ধটা যে অনেক অসাধারণ হয়েছে। আর সবগুলা যে লিফি গ্রিন, পেঁয়াজ, মরিচের যে একসাথে মিলে একটা যে জুসি জুসি গন্ধটা, এই গন্ধটি আমার কাছে ভালো লাগতেছে। আমি তো অপেক্ষাই করতে পারতেছি না এটাকে ট্রাই করার জন্য। দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে, টোটালি একটা ব্যতিক্রম। আর সবচেয়ে মজার ব্যাপার হলো এটা কিন্তু অনেক অনেক হেলদি হয়েছে। It looks so delicious. I hope you guys liked it. That's all for today. Thanks everyone for stay sticks with me and watching.